সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আজকে আমি টুইনমোসের এই 128 জিবি এসএসডিটা, এটা হচ্ছে NVMe এসএসডি 128 জিবি। তো এই 128 জিবি এসএসডিটা আমার ডেল ইন্সপায়রন 15 সিরিজ হচ্ছে যে 3501 এই ল্যাপটপটিতে আমি লাগাবো। এখান দিয়ে আছে 3501। তো এই ল্যাপটপটিতে আমি আজকে NVMe লাগাবো। এটার মধ্যে 1 টিবির একটা হার্ড ড্রাইভ আছে, ওইটা দিয়ে চলতো। তো এটাতে আমি এখন ওএসটা ইনস্টল করব। এটা ইনস্টল করার পর ওএস ইনস্টল করব। তো আশা করি যাদের মনে হয় যে ভিডিওটা আপনারা দেখা দরকার তারা দেখবেন, আর যাদের দরকার নেই তারা স্কিপ করতে পারেন। যারা এই ধরনের কাজ পারেন তারা স্কিপ করতে পারেন। তো এটার জন্য আমাকে প্রথমে স্ক্রুগুলো খুলে নিতে হবে। এইভাবে কোনা এভাবে সাজিয়ে রাখবেন, তাহলে স্ক্রু এক জায়গার স্ক্রু অন্য জায়গায় চলে যাবে না। এখন সর্বশেষ আমরা এটা ওপেন করার জন্য কর্নারে যে স্ক্রু আছে এগুলো খুলব। এই দুই কর্নারে স্ক্রুগুলো খোলার কারণে এটা ফাঁক হয়ে যাবে। তারপর এই ধরনের সিম কার্ড ইউজ করতে পারেন এটা খোলার জন্য। এখন আমরা সর্বপ্রথম যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের ব্যাটারিটা ডিসকানেক্ট করতে হবে। তো ব্যাটারিটা ডিসকানেক্ট করার জন্য আমরা হাত দিয়ে এভাবে এটার এই যে হয়ে গেছে। এ ধরনের টুল ব্যবহার করলে ব্যাটারি যে কোনো জায়গায় লাগলে শর্ট সার্কিট হবে এবং কোনো টুলসের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এটা এদিকে আসে। এখানটা একটা স্ক্রু আছে, এটা খুলতে হবে আমাদের। এটা ফিট করে ফেলেছি। এখন আমাদের ব্যাটারি কানেকশনটা দিতে হবে।
দেখতে পাচ্ছেন আমরা এটা এমবিএমটা কানেক্ট হয়ে ফেলেছি। এখন আমরা ব্যাটারি কানেক্টর আবার পুনরায় লাগিয়ে দিব। এখন কভারটা লাগিয়ে ফেলবো। তো কভারটা যেভাবে ছিল ওইভাবে লাগিয়ে ফেলবো। দুই পাশ লাগানো হয়ে গেলে আমরা আগে এই বটমের কর্নারের স্ক্রুগুলো লাগাবো একটু একটু করে, তারপরে একটু একটু করে এগুলো চাপ দিব। আবার একটু ট্যাপ দিব, তারপর এগুলো লাগাবো। সব দিক তো এখন চলে যাই আমরা স্ক্রিনে।